বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। ঠান্ডা মৌসুম আসতেই সর্দি, কাশি, গলা ব্যথা, বুকে কফ জমে যাওয়া এই ধরনের ঠান্ডাজনিত সমস্যায় আমরা প্রায়ই ভুগছি। আর তাই আজকে একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে রেমেডিটা আপনাদের সেবন করতে হবে এবং 7 দিন সেবন করলে এই ঠান্ডার মৌসুমে আপনার শরীরে সব ধরনের ঠান্ডাজনিত সমস্যা তো সমাধান পাবেনই, পাশাপাশি আপনার পেট থাকবে ভালো, কোষ্ঠকাঠিন্য হবে না, গ্যাসের সমস্যা হবে না এবং পাশাপাশি যাদের একদমই খেতে মন চায় না তাদের ক্ষুধা অনেকাংশেই বেড়ে যাবে। এগুলো হচ্ছে মৌরি। অবসরে মুখ শুদ্ধি হিসেবে মৌরি খেতে অনেকেই পছন্দ করেন। তাছাড়া আমরা বিভিন্ন ধরনের রান্নায় কিন্তু এই মৌরিটা ব্যবহার করে থাকি মশলা হিসেবে, যেটা আমাদের খাবারের স্বাদ বাড়িয়ে দেয় এবং এই মৌরিতে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণ। তবে অবশ্যই সঠিক নিয়মে সঠিকভাবে এই মৌরিটা আমাদেরকে সেবন করতে হবে, তাহলে আমরা পুরোপুরি মৌরিতে থাকা ঔষধি গুণগুলো পাবো। তো প্রথমেই জেনে নিই মৌরিতে কী কী রয়েছে। মৌরিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, মিনারেল, এমনকি ভিটামিন এও কিন্তু প্রচুর মাত্রায় রয়েছে এবং আমাদের শরীরে সব ধরনের ঠান্ডাজনিত সমস্যা দূর করতে এই মৌরির কিন্তু জুড়ি নেই। আমাদের শরীরে থাকা অতিরিক্ত ফ্যাট বার্ন করতে সক্ষম এই মৌরি। আর তাই সঠিক নিয়মে এই মৌরি সেবন করলে আমাদের শরীরে সব ধরনের চর্বি গলিয়ে বের করে আনবে এবং পাশাপাশি আমাদের মেটাবলিজমকেও কিন্তু বুস্ট করবে। আর তাই আমি আজকে যে রেমেডিটা শেয়ার করব তার মধ্যে আমি মৌরি ব্যবহার করব এবং পাশাপাশি যে উপাদানটা ব্যবহার করব সেটা হচ্ছে এলাচ। এই এলাচটা কিন্তু গরম মশলা উপাদান হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তবে এই গরম মশলা এলাচে কিন্তু প্রচুর পরিমাণে ঔষধি গুণ রয়েছে, বিশেষ করে সর্দি, কাশি, গলা ব্যথা এবং গ্যাসের সমস্যা যাদের আছে, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, তারা কিন্তু সঠিকভাবে এলাচ সেবন করলে তাদের সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। অনেকেই কিন্তু এই এলাচ দিয়ে চা তৈরি করে খান, বিশেষ করে যাদের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে তারা কিন্তু এই এলাচ দিয়ে চা খেলে খুব ভালো রেজাল্ট পাবেন। এতে রয়েছে প্রোটিন, কার্বোহাইড্রেট, কোলেস্টেরল, ক্যালোরি, ফ্যাট, ফাইবার, নিয়াসিন, রাইবোফ্লাভিন, পাইরিডক্সিন, থিয়ামিন, ইলেকট্রোলাইট, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, কপার, আয়রন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস, জিঙ্ক, ভিটামিন এ এবং ভিটামিন সি। পুষ্টিগুণের ভাণ্ডার হচ্ছে এলাচ। আর তাই এলাচ আমাদের শরীরের হাজারো সমস্যার সমাধান দিতে সক্ষম। এলাচ মানুষের হজমে সহায়তা করে এবং হজম শক্তি বাড়ায়, ফলে পেট খারাপ ও বুকে জ্বালা করা কিন্তু কমে যায়। হজম শক্তি বাড়ার ফলে মানুষের খাওয়ার ইচ্ছেও কিন্তু বেড়ে যায়। আমি এখানে কয়েকটা এলাচ নিয়েছি আর এলাচগুলোকে হামানদিস্তা দিয়ে ছেঁচে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে দিয়ে বা গ্রাইন্ডারে দিয়েও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। হৃদযন্ত্রের জন্য এলাচ কিন্তু অনেক ভালো কাজ করে। এলাচের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হার্টের জন্য ভালো, কোলেস্টেরল কম করতে সাহায্য করে। উচ্চ রক্তচাপেরও কিন্তু দারুণ একটি ওষুধ হচ্ছে এলাচ। শ্বাসকষ্টে এলাচ। এলাচ বিভিন্ন রকমের সমস্যা যেমন সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা ও রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয়। ব্রনকাইটিস ও শ্বাস প্রশ্বাসের কোনো রকম সমস্যা থাকলে এই এলাচ কিন্তু আমাদের খাওয়া অনেক ভালো, সেটা ডাক্তাররাও সাজেস্ট করেন। উচ্চ রক্তচাপের সমস্যায় এলাচ খুবই উপকারী। ওষুধের কাজ করে এটি। স্যুপ বা স্ট্রো এর মধ্যে এলাচ মিশিয়ে খেলে খুব সহজেই কিছুদিনের মধ্যে রক্তচাপ নিচে নামতে শুরু করে। তো আমি কিন্তু এলাচগুলোকে ছেঁচে নিয়েছি আর এখন আমি একটা পাত্রতে 1 গ্লাস পরিমাণ পানি নিয়েছি। বড় একটা গ্লাস দিয়ে মেপে 1 গ্লাস পরিমাণ পানি নিয়েছি এবং 1 চা চামচ পরিমাণ মৌরি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে এলাচগুলো ছেঁচে রেখেছিলাম সেখান থেকেও 1 চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। ডিপ্রেশনের মতো মানসিক সমস্যার হাত থেকে বাঁচতে এলাচ সাহায্য করে। প্রতিদিন চায়ের মধ্যে কয়েক দানা এলাচ ফেলে ফুটিয়ে পান করা ভালো, দেখবেন অনেকটাই ভালো ফিল করবেন। আমি একটা চামচ দিয়ে নেড়ে এটাকে চুলাতে বসিয়ে নিচ্ছি আর মিডিয়াম লো হিটে এটাকে জাল করতে হবে। 8 থেকে 10 মিনিট সময় এটাকে এইভাবে জাল করতে হবে। আর আমাদেরকে অপেক্ষা করতে হবে যেন এলাচ এবং মৌরির সবগুলো নির্যাস আমাদের পানিতে বের হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কালারটাও পরিবর্তন হতে শুরু করবে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অলরেডি পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে, হলুদ হয়ে যাবে কালারটা।
আর এই পানিটাই আমাদেরকে সেবন করতে হবে। আর এই পানিটা সেবন করলে আমাদের ভেতরে থাকা পুরাতন থেকে পুরাতন কফ গলিয়ে বের করে আনতে সক্ষম হবে। তাছাড়া সর্দি এবং নর্মাল যে কাশি অথবা গলা ব্যথা বা আমাদের পেটে যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারাও কিন্তু মুক্তি পাবেন এই পানিটা খেলে। এখানে যে এলাচটা দিয়েছি আমি, এলাচের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যার ফলে হজম ভালো হবে এবং বুকে জ্বালা বা পেট খারাপ এবং অম্বলের মতো সমস্যা থেকেও কিন্তু অনায়াসে আমরা রেহাই পাবো। ডিটক্সিফিকেশন, শরীরে যত বেশি পরিমাণ ফাইবার, ক্যালসিয়াম, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করে ভেতর থেকে তত বেশি পরিষ্কার ও সতেজ থাকে। এই এলাচ শরীরের বাহির থেকে আসা যে কোনো বিষক্রিয়া থেকে মুক্তি দেয় এবং ডিটক্সিফাই করে। আর তাই আমাদের শরীরে শুধু যে অসুস্থতা আসলে এই পানিটা বা এই রেমেডিটা আমরা পান করব সেটা কিন্তু নয়। আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের এই রেমেডিটা ফলো করা এবং এই রেমেডিটা প্রতিদিন অন্তত একবার হলেও সেবন করা। আর যাদের সর্দি, কাশি, গলা ব্যথা, কফ জমে যাওয়া এবং গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারা একটানা 1 সপ্তাহ এটা সেবন করবেন। 1 সপ্তাহ দিনে একবার, চাইলে আপনারা 2 বারও কিন্তু এটা সেবন করতে পারেন। তো এইভাবে 1 গ্লাস তৈরি করবেন এবং সেবন করবেন, ইনশাল্লাহ দেখবেন 1 সপ্তাহের ভেতরে আপনার শরীরে সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। এখন আমি বলবো কারা আমার এই রেমেডিটা খাওয়ার উপযুক্ত নয় বা কারা কারা এই রেমেডিটা সেবন করতে পারবেন না। গর্ভবতী নারী এবং শিশুরা এবং যাদের অ্যালার্জি রয়েছে এবং যাদের শরীরে মৌরি খেলে সমস্যা হয় তারাও কিন্তু খাবেন না। এছাড়াও যাদের রক্তে কোনো সমস্যা রয়েছে তাদেরই কিন্তু এই মৌরিটা খাওয়া উচিত নয়। আর তাই যেহেতু এই রেমেডিটা আমি মৌরি দিয়ে তৈরি করেছি, তো অবশ্যই আপনারা এই রেমেডিটা সেবন করবেন না। তাছাড়া আপনারা চাইলে কিন্তু এই মৌরি এবং এলাচকে দুধের সঙ্গে ফুটিয়ে সেটাও আপনারা খেতে পারেন, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বিশেষ করে যাদের স্মৃতিশক্তি খুবই কম এবং স্মৃতিশক্তি প্রখর করতে কিন্তু এটা খুবই কার্যকরী। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে শান্ত করে ও স্মৃতিশক্তি প্রখর করে তুলতে সাহায্য করে। আর তাই আপনারা চাইলে কিন্তু প্রতিদিন দুধের সঙ্গে 2টি এলাচ ফুটিয়ে নিয়ে সেটা পান করতে পারেন। এখানে আপনারা মৌরিটা ব্যবহার না করলেও হবে, তবে মৌরিতে যেহেতু সমস্যা রয়েছে বাচ্চারা এবং যাদের অ্যালার্জি রয়েছে অবশ্যই আপনারা বুঝে শুনে মৌরিটা সেবন করার চেষ্টা করবেন। ত্বকের ফর্সা ভাব ও উজ্জ্বলের জন্য এলাচ দারুণ কাজ করে। ত্বকে ব্রণ ও কালচে ভাব দূর করে। মধু ও এলাচের প্যাক বানিয়ে মুখে লাগিয়ে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি? ভালো লাগলে শেয়ার করে নেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।